কেটে দিন, ফিডব্যাক দিবি। হ্যাঁ ঠিক আছে। কাটলে আর কিছু ভুলভাল হলো এখন তো আমি কিছু করতে পারবো না। না সেটা ঠিক আছে, একটা ভিডিও প্রুফ থাকলো আর কি। ফ্লিপকার্টে আমার কিছু আসবে আমি আরে এখন সোশ্যাল নেটওয়ার্কে চারদিকে যা দেখছি কি বলবো। ঠিক আছে। বুঝলো ফিডব্যাক দিন। হ্যাঁ এখানে একটু বাকিটা পরে হয়ে যাবে। বন্ধ কর।